চলো আজ তোমাদের সঙ্গে একটা জুয়েলারি আনবক্সিং ভিডিও শেয়ার করা যাক। প্রথমেই রয়েছে খুব সুন্দর একটা নেক পিস, যেটাকে তোমরা চোকার হিসেবেও পরতে পারো। সেকেন্ডে যে ইয়াররিংটা রয়েছে, এই ধরনের ইয়াররিং কিন্তু আমি এর আগে ট্রাই করিনি, আমার তো খুব ভালো লেগেছে। কেমন মানাচ্ছে আমার ওপরে অবশ্যই জানিও। থার্ডে রয়েছে এই চাঁদবালি মোটিভের ইয়াররিংটা, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে লাগছে। এছাড়া এসছে দুটো খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিং। এই দুটোর মধ্যে তোমার কোনটা সব থেকে পছন্দের কমেন্ট করে জানিও কিন্তু। আর এই ইয়াররিংটা আমার পার্সোনাল ফেভারিট, আমার এই ধরনের ঝুমকা খুব ভালো লাগে। তোমরা আমাকে নোজপিন খুব কমই পড়তে দেখেছো, ইনফ্যাক্ট আমার কাছে খুব একটা নোজপিন ছিলও না, বাট 4টে নোজপিন আমাকে পাঠিয়েছে। আর দেখো নোজপিনগুলো পরে কিন্তু আমাকে বেশ ভালোই লাগছে। এবার তোমরা অনেক ভিডিওতেই আমাকে নোজপিন পরে স্টাইলিং করতে দেখবে। আর এসছে একটা জাম্বো ঝুমকা, এটা দেখেই না আমার একটা মনে হচ্ছে পাঞ্জাবের লুক ক্রিয়েট করি। আর লাস্টলি খুব সুন্দর একটা রকম টায়রা কানে। ও তোমাদের তো বলতেই ভুলে গেছি, এগুলো পাঠিয়েছে আমাকে এথিক নামে এই ইনস্টা পেজটা। আমি ডিটেলসটা পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, চেক করতে পারো। বাই।